আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ড্রোন প্লেস থেকে ফাহিম বলছি। আজকে কিন্তু আমাদের একটা ইউনিট চলে যাচ্ছে, ডিজে ম্যাভিক মিনি। ভাইরা সম্ভবত সাভার থেকে আসছেন। ম্যাভিক মিনি ভাইরা সাভার থেকে আসছে নেওয়ার জন্য। তো ভাই এখন নিজে আনবক্সিং করবে। আসলে ভিডিওটা করার মূল পারপাসটা হচ্ছে আপনাদের আনবক্সিং ভিডিওটা একটু শো করা, যে ড্রোনের মধ্যে কি কি থাকে। সম্পূর্ণ জিনিসটা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকে আসলে দেখতে চায় আনবক্সিং ভিডিওটা। তো আসুন আমরা সবাই একটু দেখি। ডিজে ম্যাভিক মিনি, এটা ফ্লাইমোর কম্বো। এটার সাথে 3টা ব্যাটারি পাচ্ছেন, এক্সট্রা যা যা পাচ্ছেন এখানে দেওয়াই আছে। আর আরও এক্সট্রা অনেক কিছুই পাবেন, একে একে দেখাচ্ছি আমি। আমাদের কাছে স্টক ফুল আছে বর্তমানে ডিজে ম্যাভিক মিনি। আমাদের F11 S4K Pro, F20 S4K Pro চলে আসবে কিছুদিনের মধ্যে। ভাই কি ইউটিউবে ব্লগিং করার জন্য নিতে চাচ্ছেন, বা পারপাসটা কি? এমনি ভিডিও করব, ব্লগিং শখের জন্য না? হ্যাঁ, শখ। এটা কাটতে হবে ভাইয়া। হ্যাঁ, এটা সিল করা তো এই যে উঠে গেছে। ওইটাতে হচ্ছে আপনার ইউজার ম্যানুয়াল, আরেকটা আছে এটাতে আপনার ব্যাটারিগুলো পাবেন নিচে। আপনার ফোনে ভাই ডিজে অ্যাপটা একটু ডাউনলোড করে নেন, একটু সময় লাগবে। তো ডাউনলোড করা আছে? না, ডাউনলোড করতে হবে। আপনি একটু গুগলে গিয়ে ওটা ডাউনলোড করুন। 3টা ব্যাটারি, আর এইটা বের করুন। এটা তো হচ্ছে আপনার পপুলার গার্ডটা। হ্যাঁ, ফার্স্ট টাইম ইউজ করছেন ড্রোন? হ্যাঁ, ফার্স্ট। তাহলে ভাই অবশ্যই আমি দেখিয়ে দেবো এটা কিভাবে ফিট করতে হয়। আপনি এগুলো লাগিয়ে ফার্স্ট টাইম উড়াবেন। দেখা গিয়েছে এমনি ড্রোনটা যথেষ্ট পরিমাণ ভালো, কিন্তু আপনি কন্ট্রোলিং না বোঝার কারণে যদি সামহাও কোনো জায়গায় বাড়ি লাগে তাহলে ড্রোনের কোনো ক্ষতি হবে না, সব এটার উপর দিয়ে যাবে। ওকে, আমি ড্রোনটা দেখাই। এটা হচ্ছে প্রপেলার গার্ড, আর দেন হচ্ছে ড্রোনটা কিন্তু ফুল ইনটেক অবস্থা। হ্যাঁ, ইনটেকের সিলগুলো এরকমভাবেই লাগানো থাকবে। আর এটা হচ্ছে চার্জিং হাব, এইটা হচ্ছে ড্রোনের রিমোটটা, আর এখানে হচ্ছে কিছু অ্যাক্সেসরিজ পাবে, যেরকম 2টা চার্জিং কেবল পাবে আর কিছু অ্যাক্সেসরিজ পাবে। আর এইটাতে হচ্ছে কিছু প্রোপেলার স্ক্রু ড্রাইভার পাবে। বেসিক্যালি এগুলোই হচ্ছে ড্রোনের সাথে থাকে। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের কাছে খুব সীমিত ইউনিট আছে, যাদের যাদের নেওয়ার প্রয়োজন অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আমাদের ওয়েবসাইটের প্রাইসের ডিটেলসটা দেওয়া আছে। কনফার্ম করতে হলে আমার নাম্বার দেওয়া আছে, লাস্টের 35 গ্রামীণ নাম্বারটা, আমাকে কল দিয়ে কনফার্ম করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।